দেখো কি সুন্দর একটি বিলাই, ক্যাটি ক্যাটি। আমাদেরও আছে, আমাদের দুটো ছিল, তো একটা মরে গিয়েছে, যাই হোক। আর এখানে দেখো দুজন, মা দেখো কি সুন্দর করে খেলছে ওরা, বাসায় মানে এই বাড়িতে থাকে, ঘরে ঢুকে গেল। আর বাইরের আশপাশটা তো তোমাদের দেখাচ্ছি। আমার ভাইয়ের বাড়িতে এসেছিলাম, বলেছি তোমাদেরকে আগের ভিডিওতে। তো এখানে আমি এসে অনেকগুলো ভিডিও করেছি ছোট ছোট করে তোমাদের জন্য, তো তোমাদের সাথে এগুলো শেয়ার করছি একটা একটা করে। তো তোমরা দেখবে, শেয়ার করবে, কমেন্টস করবে, লাইক করবে। তো বন্ধুরা, আমার কিন্তু এই ধরনের গ্রামের দৃশ্য খুব ভালো লাগে, আর গ্রামের বাড়িও আমার খুব ভালো লাগে। তারপর দেখো ছুটে চলেছি দ্রুত গতিতে। তো পাশে তোমার নদী, এই নদী দিয়ে একসময় লঞ্চ চলতো, কিন্তু এখন আর লঞ্চ চলে না, এখন সবাই গাড়িতে আসা যাওয়া করে, কারণ এখন আর লঞ্চের দিন নাই। লঞ্চে গেলে তোমার অনেক সময় লাগতো, একমাত্রই তোমার এই ছিল লঞ্চ। তো যাই হোক, এখন আর মানুষ লঞ্চে চলে না, এখন সবাই গাড়িতে, মানে এরকম সিএনজিতে করে যাওয়া আসা করা যায়, বড় বড় রাস্তা হয়েছে। তো দুই পাশের এই দৃশ্যগুলো দেখতে দেখতে যাচ্ছি, আর ছোট ছোট করে ভিডিওগুলো তোমাদের সাথে করে নিয়ে যাচ্ছি তোমাদের জন্য। তোমরা আশা করি খুব ভালো লাগবে, তোমরা দেখবে, তোমাদের জন্য, তোমাদের ভালো লাগার জন্যই আমার এই ছোট ছোট কষ্টগুলো। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো, আর আমার পাশে তো অবশ্যই তোমরা আছো, থাকবে, আমিও তোমাদের পাশে আছি। তো আবার এরকম ভিডিও নিয়ে তোমাদের সামনে আসব। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সে কামনা করি। আমরাও সবাই ভালো আছি, সুস্থ আছি, কারণ এখন প্রচুর ঠান্ডা, ভালো থাকতেই হবে।